আসসালামু আলাইকুম বন্ধুরা, pakhi.talking চ্যানেলে আপনাকে স্বাগতম। শালিক পাখি অসুস্থ হয় কেন, শালিক পাখি অসুস্থ হওয়ার কী কী কারণ আছে আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো শালিক পাখি অসুস্থ হওয়ার কারণ হচ্ছে শালিক পাখির যে খাঁচাটা থাকে সেই খাঁচাটা আমরা অনেক দিন পরিষ্কার করে দিই না। অনেকেই ওই খাঁচার তলায় ট্রে দেয়, কৌতরের খাঁচা হলে ট্রে দেওয়া যায়, আর যদি ওই গোল আমার মতো গোল খাঁচা হয় তা অনেকে কাঠ কাগজ বেঁধে দেয়, অনেকে কাপড় বেঁধে দেয়, অনেকে অনেক কিছু বেঁধে দেয় নিচে, যাতে শালিক পাখির মলটা নিচেই পড়ে নোংরা না দেখায়। তো শালিক পাখির ওই খাঁচার নিচেটা আমরা পরিষ্কার করি না অনেক দিন ধরে না পরিষ্কার করার জন্য সেই খাঁচার নিচে অনেক ময়লা মল জমে যায়, অনেক ভাইরাস ওই থেকেই জন্ম হয়। এর থেকে আমাদের অনেক অসুবিধা হয়, যেমন দুর্গন্ধ আসে, অনেক কিছুই অসুবিধা হয়। ওই মল থেকে হওয়া ভাইরাস আমাদেরও ধরতে পারে। সেজন্য দুদিন পরে পরে পরিষ্কার করা উচিত খাঁচার নিচের এটা পরিষ্কার করা উচিত, মলগুলো পরিষ্কার করে নিতে হবে। 2 থেকে 3 দিনের মধ্যে পরিষ্কার করতে হবে, তার বেশি রাখলে হয়তো ভাইরাসে আক্রান্ত হয়ে যেতে পারে আপনার পাখি। তো রিস্ক নেবেন না, পরিষ্কার করে দেবেন। আর আমরা অনেকেই শালিক পাখি যদি বড় হয়ে যায়, শালিক পাখি যখন ছোটো থাকে তখন আমরা অনেক যত্নে শালিক পাখিগুলোকে পালি, আর বড় হয়ে যাওয়ার পরে শালিক পাখিগুলোকে অত যত্ন করে পালি না। সে তার মতো থাকে, আপনি আপনার মতো থাকেন। তো এরকম করা যাবে না, শালিক পাখিকে আপনি সময় দেন, না হলে শালিক পাখি যে আপনাকে পোষ মেনেছে ওই পোষ মানাটা আর থাকবে না। তো বন্ধুরা, আসল কথা আছে এবার। তো শালিক পাখির আরেকটা কারণ আছে সেটা হচ্ছে পানি। ওই পানি যে পাত্রে আপনি দেন সেই পাত্রের পানিটা আপনি বদলে দেন না। 2 থেকে 3 দিনের মধ্যে বদলালে হবে না, ওটা একদিন পরে পরে বদলালেই ভালো। 2 থেকে 3 দিনে পরপর বদলালে শালিক পাখি ওই পানির মধ্যেই মল ত্যাগ করে দেয়, আবার ওই পানিটাই খায়। এতে তো ভাইরাসে আক্রান্ত হবেই পাখি। তো পানিটা একদিন পরে পরে বদলে দেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। আর একটা কারণে শালিক পাখি অসুস্থ হয়, যে কারণটা হচ্ছে শালিক পাখির খাবারটা, সে ব্রয়লার ফিডটা যে আপনি দেন, সেই ব্রয়লার ফিডটা 2 থেকে 3 ঘন্টা পরে সেই ব্রয়লার ফিড থেকে একটা দুর্গন্ধ আসে। ওই 2 থেকে 3 ঘন্টা পর ওই ব্রয়লার ফিড থেকে দুর্গন্ধ আসে। তো 2 থেকে 3 ঘন্টা পর শালিক পাখিকে ওই খাবারটা দিলে সেরকম একটা অসুবিধা হবে না। তবে সকালে ভিজালেন আর সন্ধেবেলার দিকে দিলেন, বা সন্ধেবেলা বা বিকেলবেলার দিকে দিলেন, তাহলে অসুবিধা হতে পারে। তো শালিক পাখিকে টাটকা খাবার খেতে দিতে চেষ্টা করবেন। শালিক পাখি খাবারটা অল্প অল্প ভিজাবেন, তাহলে শালিক পাখি পুরোটা খেয়ে নেবে, আর খাবার বাসিও হবে না। টাটকা খেতে দিতে পারবেন।